বান্ধবীরা দেখ আমাদের খাবার চ্যালেঞ্জের বাটিগুলো চলে এসেছে আজ, কিন্তু আগে আমি বাটি নেবো। আর দেখিস আমারটা থেকেই ভালো খাবার বের হবে। ওয়াও, দেখছো সেইটা থেকে কত সুন্দর শামুক বের হয়েছে, দেখ কত বড় একটা। দেখ ওইটার ভিতরে কোনো কিছু নেই, ওই দেখি। আরে সত্যি তো এটার ভিতরে কোনো কিছু নেই, দূর আর ভালো লাগে না। নুবড়ি তো শুরুতেই ডস খাইছে, এখন আমি এই বাটিটা নিই, দেখি এটা থেকে কি খাবার বের হয়। হাল, আমার বাটি থেকে তো কালি বের হয়েছে, এটা তো খাওয়াই যাবে না। কে কইছে তোরে খাওয়া যাবে না? এখন তাড়াতাড়ি খা। ঠিক আছে, খাইতে। শালা দেখ পুরো মুখটা কালি করে দিছে। এখন লাস্ট বাটিটা আমি নেই, দেখি এটা থেকে কি খাবার বের হয়। গাইস, তোমরা তো সবসময় মায়ের জন্য ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আজ দেখবো যে বাবা রোদ বৃষ্টিতে ভিজে কষ্ট করে কাজ করে আমাদের মুখে হাসি পড়ে, সেই বাবার জন্য কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আর যারা নিজের বাবা মাকে ভালোবাসে না, তাদের কিচ্ছুই করতে হবে না। ওয়াও, দেখছিস এটা দিয়ে কত সুন্দর খাবার বেরিয়েছে। সব বেলা শেষ বেলাতে, এখন তো এইগুলো মজা করে খাবো।